সামান্য বণিক, আর তুমি আমার অংশীদার বা বন্ধু। আমরা কেবল এখানকার রাজকন্যার স্বয়ংবর সভার কৌতুক দেখতে এসেছি। ভুলেও রাজকীয় আচরণ করো না যেন। আহা, বারে বারে ঘি, চাল, ছাগল আর ছানার সাথে এসেছে স্বয়ংবরা বসে। আর এই হতভাগা বামুনের কপালে শুধুমাত্র বনের শুকনো বাতাসা ধুলোবালি। এখন তো একটা বাংলা সিনেমার গান আবশ্যক হয়ে গিয়েছে। কোন গানটা? কোন গানটা? মুরব্বি মুরব্বি, তুমি আমার চাঁদ, প্লে দ্য মিউজিক। দেখলেন প্রেমের চোখের ভাষা, মুখে একটি কথা নয়, অথচ দুটি হৃদয় একে অপরের আপন হয়ে গেল। সেদিনে সেই সাক্ষাতের পর থেকে পদ্মাবতীর চোখে আর ঘুম নামে না। এদিকে ইন্দ্রের মনও ফিরতে চায় না বিদর্ভের রাজ সিংহাসনে। অন্যদিকে মাহেশ্বরপুরী রাজ উদ্যানে শুরু হয়ে গেল স্বয়ম্বরের আয়োজন। রাজকুমারী পদ্মাবতীর স্বয়ম্বর। দূর দূরান্ত রাজ্য থেকে এলেন মহারাজ, রাজপুত্র, বীর সেনাপতি। কারো হাতে হীরার উপর, কারো সাথে অগণিত সৈন্য। সকলেরই আশা বিজয়ের মালা তার গলায় উঠবে।
সভায় প্রবেশ করলেন রাজকুমারী পদ্মাবতী। তার রূপের জ্যোতিতে পুরো সভা স্তব্ধ হয়ে যায়। শত শত নয়ন একই সাথে তার দিকে ছুটে যায়। হে আর্যাবর্তের নৃপতিগণ, বীর রাজপুত্রবৃন্দ, সমবেত মহাশয়গণ, মহেশ্বরীপুরী রাজ দরবারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ কেবল বীরত্বের নয়, ধর্ম, চরিত্র ও মর্যাদারও পরীক্ষা। রাজকন্যা পদ্মাবতী তার হৃদয়ের বীরকে বেছে নেবে। আপনাদের সকলের নিকট আমার একান্ত প্রার্থনা, আপনারা এই স্বয়ংবর সভার সম্মান অক্ষুণ্ণ রাখবেন। মা পদ্মাবতী শুভক্ষণ উপস্থিত। হাতে তুলে নাও এই বরণমালা। নিজের বিবেক, ধর্মবোধ যাকে যোগ্য মনে করে তাকে অর্পণ করো। ঈশ্বর তোমার মঙ্গল করুন।